তো আমি এখন কিছু টয় আনবক্সিং করব। তো আমরা প্রথমে একটি বক্স আনবক্সিং করলাম। আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর সুন্দর টয় আছে। তো এখানে টয় আছে জিরাফ, চিতাবাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, গন্ডার, এই সব কিছু টয় আছে আমরা দেখতে পাচ্ছি। তো এইগুলো সাইটে রেখে দেই। এখন আমরা আরেক বক্স দেখব যে এই বক্সে কি আছে। তো আমরা দেখতে পাচ্ছি এই বক্সে কিছু ডাইনোসর আছে। তো ডাইনোসরগুলো এখন আমরা আনবক্সিং করব। তো আমরা প্রথমে একটি ডাইনোসর বের করলাম। ডাইনোসরটি পুরোই জোস, কি সুন্দর ডাইনোসর, নাইস গ্রিন ডাইনোসর, অরেঞ্জ ডাইনোসর, ডাইনোসরের ইগো আছে। তো এখানে আমরা আরেকটি গ্রিন ডাইনোসর বের করলাম। তো আমরা আরেকটি ডাইনোসর বের করলাম। এই বক্সে এই কিছুই ছিল। আরেকটি, এটাকে কি বলে, গাছ, এসবই ছিল এই বক্সে। তো আমরা এইগুলোকে সাইডে রেখে দেবো। এখন আমরা দেখি পরে বক্সে কি পাওয়া যায়। আমরা দেখতে পাচ্ছি পরের বক্সে কিছু মাছ আছে। তো এগুলোকে দেখবো যে সমুদ্রের কিছু মাছ। আমরা ফার্স্টে দেখতে পাচ্ছি একটি স্টার ফিশ আছে। তো এই স্টার ফিশটা আমরা রেখে দেব। তারপর আছে শার্ক, পেঙ্গুইন আছে, আছে ইল, নানান পদের মাছ আছে। তো আমরা এগুলোকে এখন সাইডে রেখে দিতেছি। তো দেখি পরে বলতে এটা পেঙ্গুইন। তো এগুলোকে আমরা সাইডে রেখে দেই। আমাদের সাইটে রেখে দেওয়া শেষ। তো এখন আমরা আরেক বক্স আনবক্সিং করব। তো আমরা দেখতে পাচ্ছি এটাই কিছু বড় ডাইনোসর আছে। তো দেখি বড় ডাইনোসরগুলো বের করি। খুব ছিঁড়তে চাই না, তা অনেক টানাটানি পরে ছিঁড়ার জন্য এখন আমরা ডাইনোসরগুলো বের করব। নাইস ডাইনোসর, ও গ্রিন ডাইনোসর, নাইস, ওয়াও, নাইস ডাইনোসর। এই সবগুলোকে আমরা এক সাইডে রেখে দিই। ওয়াও, নাইস ডাইনোসর, নাইস।